একটি ওপিয়ামের রোগী ভিডিও ডেমনস্ট্রেট দিতে চাচ্ছি। ওপিয়াম কিভাবে দেব, যারা ওপিয়াম নিয়ে মানে এইটা আত্মস্থ করতে পারছেন না, ওপিয়ামকে নিজের কন্ট্রোলে আনতে পারছেন না, তারা আমার এই ভিডিওটা শুনলে অতি অল্প সময়ের মধ্যে ওপিয়াম মেডিসিনটা আপনার কন্ট্রোলে চলে আসবে, আপনার ব্রেনের বাউন্ডারির মধ্যে চলে আসবে। যে কোনো সময় একটা রোগীকে যদি আপনি ওপিয়াম চয়েস করতে চান, প্রেসক্রাইব করতে চান, এই নির্দিষ্ট লক্ষণগুলো পেলে আপনি ওপিয়াম দিবেনই। এছাড়া অন্য কোনো মেডিসিন দিলে তাহলে কিন্তু রোগী সাকসেস হবে না। দেখুন, আমার এই পেশেন্ট রুবেল, বয়স হলো 32 years old. He has developed snoring at the during of sleeping. What is the meaning of snoring? সেটা হলো নাক ডাকা। সো এই যে রুবেল, সে নাক ডাকার এত বেশি খুবই সাউন্ড পলিউশন, তার পাশে যে সমস্ত ভাই ব্যক্তিরা থাকে, বন্ধুবান্ধব, যেহেতু উনি প্রবাসী, আমাদের রেমিটেন্স ফাইটার, ওনার পাশে যে ম্যাচ করে থাকে তারা খুবই বিরক্ত বোধ করে, ডিসগাস্টিং ফিল করে, তারা অভিযোগ জানায় তুমি চিকিৎসা করো। রুবেল ওষুধ চিকিৎসা করেছে। দেখুন, আমি তার ওষুধের অবস্থাগুলো দেখাচ্ছি। দিজ আর মেডিসিন অফ হোমিওপ্যাথি, দিজ আর মেডিসিন অফ হোমিওপ্যাথি। স্যার বলেছেন যে ট্রিট দ্য পেশেন্ট, নট দ্য ডিজিজ। স্যামুয়েল ক্রিশ্চিয়ান ফ্রেডারিক হ্যানিম্যান যে কথাটা বিশ্ববাসীকে বলে গেছে যে লাইক কিউরস লাইক, অ্যান্ড treat the patient, not the disease. This one is natrum mur 12x. Another is natrum phos 12x. I don't know what is this. So here যে এমব্রাফোর্ট, অর্থাৎ সম্ভবত এটা জেবক্স কোম্পানির, এই যে জেবক্স কোম্পানির একটা ওষুধ, সেক্সুয়াল ওষুধ। থাক, এটা নিয়ে আমার এত মাথা ব্যথা নাই, যদিও বা এই রোগটা ওনার নাই, এই রোগটা ডাক্তারকে বলা হয় না, তারপরে তিনি এই ওষুধটা এখানে ঢুকিয়ে দিয়েছে। এটা হলো স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকাম 200 পাওয়ার। এটা হলো স্যাঙ্গুইনেরিয়া নাইট্রিকাম 3x, দ্যাট ইজ কল্ড পলিফার্মেসি, extremely prohibited in the philosophy of homeopathy, in the light of homeopathy, in the education of homeopathy, in the principle of homeopathy. Extremely prohibited this prescription. This called is polypharmacy. My teacher, Dr. Robin Bormon, স্যার খুব বেশি বকাবকি করে। এই ধরনের পলিফার্মেসি যারা করে এদেরকে হোমিওপ্যাথি ডাক্তারও তিনি বলেন না, এদেরকে কষাই বলেন। রোগীর ক্ষতি করে, এরা রোগীকে কখনো আরোগ্য দিতে জানে না, পারে না, আরও ক্ষতি করে। তাহলে এটা এক ওষুধ, এটা আরেক ওষুধ, এটা আরেক ওষুধ, এটা আরেক ওষুধ, এটা এক ওষুধ, আবার এটা অন্য পাওয়ার ওষুধ। তাহলে একটা রোগী কী করে ভালো হবে? এটা তো এলোপ্যাথি না, এটা হোমিওপ্যাথি। So all medicine is debated. So my friend, I do like to prescribe for this patient opium. But why? Because thirst is profuse, sweat is profuse and offensive. These are sweet, sleepiness, heat during, মানে এত বেশি নিদ্রালুতা, যখন গরম থাকবে, মানুষ গরমে হাঁসফাঁস করবে, ঘুম আসবে না, তখনও তার ঘুম চলে আসে, এবং যেখানে যায় ইন এভরিহোয়ার হি goes to sleepiness in everywhere, sitting or standing or walking and riding the vehicles and bus or another vehicles.
So sleepiness is more in his life. Urethra burning, pain, character pain, cutting. Urethra burning is character pain holo cutting pain. There is opium. Nausea, no vomiting, nausea feeling, eating after more, especially in eating after. There is also opium. Respiration is very deep, weakness more, and mind symptom is fearness more in everywhere, fear of dark, fear and fear, fear and fear. So most of the symptoms are covered by opium. Here is a concomitant interrupted urination সবিরাম বাধাপ্রাপ্ত সবিরাম যেটাকে বলা হয় যে বাধাপ্রাপ্ত প্রস্রাব আসে না, অনেক জোরে অনেক দীর্ঘ সময় পর্যন্ত বসে থাকতে হয়, স্নোরিং মেইন অবজেকশন এবং মেইন কমপ্লেন, সাথে ইন্টারাপ্টেড ইউরিনেশন রয়েছে। তাহলে আমার আর ওপিয়াম দিতে কোনো আপত্তি নাই। আমি আবারও গুছিয়ে আবার বলি, জেনারেল সিমটমগুলো হলো পিপাসা বেশি, সোয়েট বেশি এবং অফেন্সিভ, অ্যান্ড মিষ্টি খেতে ভালোবাসে, এবং স্লিপিনেস, যত গরমই হোক না কেন নিদ্রালুতা থাকবে, এবং সাথে স্নোরিং মানে নাক ডাকা থাকবে, এবং প্রস্রাবের রাস্তাটা এটা একটা আনুষঙ্গিক লক্ষণ, কনকমিটেন্ট প্রস্রাবের রাস্তা অনেক সময় খুব ব্যথা করে, কাটিং পেইন করে, এবং আনুষঙ্গিক কনকমিটেন্ট আরেকটা লক্ষণ নাউসিয়া আছে ইটিং আফটার, এবং রেসপিরেশনটা খুবই ডিপ থেকে আসে, উইকনেসটা খুবই বেশি এবং মোর। সো বন্ধুরা, I do like to prescribe for this patient opium. I will demonstrate this follow-up case after completing my first course. Opium power 0/2, 3 and 4. Thank you very much. যারা নাকি আমার ভিডিওগুলো আমার চ্যানেলে দেখেন, বিশেষ করে ডাক্তার যারা, তাদের জন্য খুব একটা শিক্ষণীয় একটা ভিডিও আমি এখানে আপলোড দিলাম। এবং যারা শোনেন, অনেক সময় তো অনেকে ফোনে আলাপ করেন, মেসেঞ্জারে অনেক ভালো ভালো কথা লিখেন এবং কাজটা চালিয়ে যেতে বলেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই।